মাংসটাকে দই দিয়ে 2 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। তারপরে পেঁয়াজটা আদা নুন আর চিনি দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। এই বিরিয়ানিটা খুবই সহজ পদ্ধতিতে বানানো, দেখাচ্ছি আমি। পেঁয়াজটা এরকম ডিপ ফ্রাই করে ব্রাউনিশ কালারটা আসে, যাতে পেঁয়াজের কালারটা পুরো ব্রাউনিশ হয়। পেঁয়াজটা আমার 10 মিনিট
কোনো জল অ্যাড হয়নি। কিছুক্ষণ পর পর চাপাটা খুলে একটু নাড়িয়ে দেবেন। এই পর্যায়ে এসে আবার মাংসটাকে ঢাকা দেওয়া দিয়ে দেবো। 5 মিনিট পর আমি আসলাম। ভিডিওটা জল ছেড়ে গেছে। যেহেতু আমরা 2 ঘন্টা আগেই মাংসটাকে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন পুরো কালারটা এসছে। আমি এখনো মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি আবার 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পর আমরা ফিরে এসেছি। মিনিট পরে আবার ফিরে এলাম। দেখুন মাংস খুব সুন্দর আমাদের সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে আমরা একটু চিনি অ্যাড করবো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি মিষ্টি ভালো না লাগে তাহলে দেবেন না, কিন্তু আমি মিষ্টি ফ্লেভারের জন্য চিনিটা দেব। সেদ্ধ করা আলু যেটাকে রং মাখিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এটা কিন্তু পুরোই সেদ্ধ করা, তাই জন্য বেশি নাড়াঘাটা করবেন না। এটা দিয়ে তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। জাস্ট উপর দিয়ে দিয়ে এটা একটু নিচের দিক থেকে উপর দিকে দিয়ে মিশিয়ে দেবেন। বেশি নাড়াঘাটা করবে না, নিয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। আমি এখানে খুবই সাধারণ প্রসেসে আপনাকে বিরিয়ানি দেখাচ্ছি, তাই এখানে সানরাইজের বিরিয়ানি মশলা আমি ইউজ করছি। আপনারা চাইলে খোলা বিরিয়ানি মশলা এনে বাড়িতে পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এখানে মাংসের মধ্যে 1.5 টিস্পুন ফ্লেভারটা সুন্দর আসে। মাংসটা আমাদের এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমরা রেখে দিচ্ছি চাপা দিয়ে। বিরিয়ানির চালের জন্য আমি এখানে ভাতটা করার জন্য এখানে হাঁড়িতে জল বসিয়েছি। বাসমতি রাইস আমি এখানে 650 নিয়েছি। এটাকে জলে ভিজিয়ে 2 ঘন্টা আগেই আমি রেখে দিয়েছি যাতে চালগুলো সুন্দর হয়, লম্বা লম্বা সুন্দর হয়। চাল যতক্ষণ ভিজিয়ে রাখবেন আপনি দেখতে তত সুন্দর হবে বিরিয়ানিটা, চালগুলো লম্বা লম্বা হয়ে যাবে। এবার এখানে জলের মধ্যে আমি দিয়ে দেবো 2 টিস্পুন মতো সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন, অপশনাল, যেটা আপনাদের ইচ্ছে। দেন আমি এখানে 3-4টে তেজপাতা
টেস্ট করে দেখে নেবেন নুনটা ঠিক আছে। চাপা দিয়ে রেখে দেবেন জলটা ফোটার জন্য অপেক্ষা করুন। আমি কিন্তু এখন গ্যাসটা পুরোপুরি হাই ফ্লেমে রেখেছি। জলটা দেখুন 10 মিনিট পর সুন্দর করে ফুটে গেছে আর জলের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এটা মশলার যে কালারটা সুন্দরভাবে এসেছে। এবার আমরা এই চালটা বিরিয়ানি চালগুলো 60 to 70% মতোই সেদ্ধ হবে, বেশি সেদ্ধ হবে না, গলে যাবে। কারণ স্টিমে যখন দেবো বিরিয়ানি তখন কিন্তু ওটা আরেকটু সেদ্ধ হয়, সেজন্য চালটা বেশিক্ষণ না, জাস্ট 60 to 70% মতো সেদ্ধ হলেই আমরা চালটা দিয়ে হাতা দিয়ে একটু নাড়িয়ে দেবেন, হয়তো চালগুলো নিচেই থাকে, পড়ে থাকে। এরকমভাবে নাড়িয়ে দিয়ে চাপা দেবেন না, চাপা দিলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। এরকম অবস্থাতেই রেখে দেবেন হাই ফ্লেমে। ভাতটা দেখুন 70 to 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমরা সেদ্ধ করবো না। এখানে আমি এক ফালি লেবু এরকম চিপে মধ্যে দিয়ে দেবো। লেবুটা একটা সুন্দর স্মেল আসে, ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়, একটার সাথে একটা লাগে না। আমরা ফ্যান ঝরিয়ে দেখুন একদম সুন্দর হয়েছে, একদম একটার সাথে একটা লাগে না। এবারে আমরা কাইটা আলাদা করে নিয়ে মাংস আর আলুটাকে আলাদা করে নিয়েছি, কাইটাকে আলাদা করে নিয়েছি। একটা এরকম হাঁড়িতে, আপনাদের এরকম বড় মুখওয়ালা হাঁড়ি না থাকলে একটা ডেচিতে করবেন আপনারা। এরকম হাঁড়িতে দেখুন আমি ঘি দিয়ে হাঁড়িটা ব্রাশ করে নিয়েছি। যদি কেউ ঘিয়ের বদলে তেল দিতে চায়, সাদা তেল, সয়াবিন অয়েল দিতে পারে, আমি এখানে ঘি দিয়ে নিয়েছি। এরপরে আমরা প্রথমে দিয়ে দেবো মাংসের যে কাইটাকে আমি আলাদা করে রেখেছি, সেই কাইটা আমরা নিচে দিয়ে দেখুন এরকম ভাবে আমরা হাত দিয়ে দিয়ে একটু সরিয়ে দেবো। দেন এর মধ্যে
বিরিয়ানি দেখতে ভালো লাগে না। আমরা এরকম ভাবে ফার্স্ট লেয়ারটা দিয়ে নেব। দেন এবার এর উপরে আবার সুন্দর করে মাংস আর আলুটা সাজিয়ে নেব। আপনাদের যতটা পরিমাণ রাইস থাকবে ততটা পরিমাণ দেখুন এরকম সুন্দর করে আমরা সাজিয়ে নিয়েছি। সুন্দর করে ছড়িয়ে নিয়ে এর উপরে এবার আমরা বিরিয়ানি মশলাটা তারপরে দেবো যেটা হচ্ছে বিরিয়ানির আসল ফ্লেভার, যেটা মিঠা আতর। মিঠা আতর কিন্তু একদমই অল্প পরিমাণে দিতে হয়। আপনারা আপনাদের চালটা সেরকম অনুযায়ী দেবেন। আমি এখানে এতটা পরিমাণ দিচ্ছি। চার পাঁচ ফোঁটা মতো
সাবধানে খুলবে না হাতে লেগে না যায়।